हेलो फ्रेंड्स, जय हिंद एंड वेलकम बैक टू माय चैनल ट्रेनिंग गुरुजी। ते अपन सबाई के स्वागत जानाई। और कल के ऐलें जिज्ञेस कर प्रश्न जिज्ञेस कर सर सामने जे वेस्ट बेंगल पुलिस एस आई एर जो मार्ट आछे तार सम्पर्के कि स्ट्रैटेजी बोलूँ। तो स्ट्रैटेजी नहीं एसेछि जेहेतु आज के मैं बाड़ीते आछि, एखन छुट्टी नियेछि और आज के दादार बाड़ीते एसेछि। तो दादार छेले एक छोटो बोर्ड छिलो, ये बोर्डटाते मैंने तैरि करेछि। तोमादेरके चेष्टा करब कि तुम्हारा भालो करे जानो देखते पारो। तो जा स्ट्रैटेजी आछे एटार मध्ये आमी बानिये एखन देखाच्छि और दादा आमार भिडियो करछे। तो तोमादेरके बोलि एबार जे स्ट्रैटेजी आछे कि थाकबे। तो गतबार कन्स्टेबलेर पक्षे जा होयेछे सेटा सेरकम एखाने हबे ना। एखाने खुबी स्ट्रिक्टलि तोमादेर मेजारमेंट हबे, ठीक आछे, पीएमटी और तारपरे तोमादेर पीईटीओटाओ माने एकदमई खूब भालो टाइमिंग रखते हबे। शुरू थेके माने एकटा भालो स्टेपे दौड़ाते हबे। एर मध्य कोनो 1600 मीटर ना, एटा 400-800 मीटर। ताई जोन्नो तोमादेरके एकदमई शुरू थेके तोमाके एकटु रानिंग स्टेपटा बाड़िये रखते हबे, भालो स्टेप रखते हबे। एटाओ इजिलि तोमरा पास करते पारबे जदि तोमरा भालो मतो टाइम सेट जदि भालो करे राखो, टाइमटा जदि भालोभावे फलो करते पारो, ताहले खुबई भालोभावे एकदम आरामसे एई जिनिसटाओ एई पीईटी पीएमटीटाओ पास करते पारबे। आरेकटा कथा बोले दिई, तोमरा जखन भेतरे आसबे, तोमादेरके जखन भेतरे इन करबे कन्स्टेबलर समय तक कि बैग नहीं आसते दिच्छिलो ना, ठीक है। किन्तु एबार कि होबे तोमादेरके बैग नहीं आसते देवे भेतरे, एदिके माठे मध्य जे ग्यालारी करा आछे ओखाने बैग रखते देवे तोमादेरके सालवार पक्षे, ठीक है। तो एबार आरेकटा कथा बोले दी, गतबार अनेक छेलेरा निजेर एडमिट कार्ड ना निये चले गेछे, माने जारा फेल करे गेछे ओरा एडमिट कार्ड निये ना निये चले गेछे। आर एइटा तोमादेरके क्लियर बोले दी, एइबार तोमादेरके प्रत्येके जेओ फेल करुक किंबा पास करुक ओके निजेर एडमिट कार्ड निये जेते हबे। एडमिट कार्ड छाड़ा तोमादेरके गेटेर बाइरे अलाउ करबे ना। तो एटा बोले दिच्छि क्लियर, सालवाते, ठीक आछे। ईएफआर फार्स्ट बैटालियन जे माठ आछे तो एटा सम्पर्के बोले दी, माठ 400 मीटरई हबे, 400 मीटरेर ट्रैक आछे, कोनो चेंजेस नेई। जेखाने जे डिस्ट्रिक्टे तोमरा तोमादेर माठ पड़ेछे, सालवाते होक, अम्बिकानगरे होक, बास तोमार सीआईएफ ए होक, ठीक आछे, एसएसएफ ए होक, जे रकम माठ छिलो सेई माठई हबे, ठीक आछे। तो सालवाते 400 मीटर ट्रैक आछे तोमरा सबाई जानो। तो एटा तोमादेरके क्लियर बोले दी, कोनो डाउट राखबे ना, जार प्रैक्टिस आछे खुबी भालो सुजोग आछे, तोमरा एकदम भालोभावे पास करे जेते पारो। एबार चले आसि सरासरि स्ट्रैटेजिर मध्ये। तो आमि सबथेके प्रथमे 200 मीटरेर ट्रैकेर जा स्ट्रैटेजी आछे एटा तोमादेरके बोले दी, ठीक आछे। तो जदि तोमरा एइभावे एइ टाइमटाके जदि फलो करते पारो ताहले तोमरा खूब सरलभावे तोमादेर पीईटीटा क्लियर करते पारबे। फार्स्ट ल्याप तुमि चेष्टा करबे 40-42 सेकेंड, माने 40-42 सेकेंडे क्रॉस करार चेष्टा करबे। सेकेंड ल्याप 42-43 सेकेंड, 42-43 सेकेंडे पुरो करार चेष्टा करबे। थार्ड ल्याप 43-45 सेकेंडेर मध्ये कमप्लीट करार चेष्टा करबे। आर जे फाइनल ल्याप थाकबे सेटा 45-50 सेकेंडेर मध्ये कमप्लीट करार चेष्टा करबे। ताहले देखबे एखाने तोमार पुरो टाइमिंगटा जेटा आछे 81, माने 3 मिनिटेर मध्ये तोमार पुरो कि होये जाच्छे 800 मीटर ट्रैक, 200 मीटर करे जेटा 800 मीटर ट्रैक आछे सेटा पुरो होये जाच्छे। तो एटा होच्छे स्ट्रैटेजी जेटा तुमि राखबे। प्रथमे दिके तोमाके एकटु कि करते हबे, निजेर स्टेपटा माने स्पीड प्रथम दिक थेकेई माने बाड़ाते हबे। एटा नाकि आमि पड़े बाड़ाबो सेरकम ना, কেন কি অনেকের ধারণা সেরকম থাকে আমি পরে টানবো সেরকম না। এখানে খুবই কম্পিটিশান থাকবে আর খুবই মানে এখানে একটু টাফ ব্যাপার থাকবে, একটু পিছিয়ে যাওয়া মানে অনেকটাই পিছিয়ে যাওয়া। তো এখানে এই হচ্ছে তোমার 200 মিটার ট্র্যাকের স্ট্র্যাটেজি যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। আরেকবার তোমাদেরকে বলে দিই, ফার্স্ট ল্যাপ 40-42 সেকেন্ড, সেকেন্ড ল্যাপ 42-43 সেকেন্ড, আর থার্ড ল্যাপ 43-45 সেকেন্ড, ফোর্থ ল্যাপ মানে ফাইনাল ল্যাপ 45-50 সেকেন্ড। তো এটা হচ্ছে একটা জেনারেল গাইডেন্স তোমাদের জন্য। কিন্তু তোমরা চেষ্টা করবে প্রত্যেকই ল্যাপ 45 সেকেন্ড, ঠিক আছে, 40-45 সেকেন্ডের মধ্যে ক্লিয়ার করার চেষ্টা করবে। 40-45 যদি করে রাখো তাহলে তোমার 3 মিনিটের ভেতরে পুরো হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো প্রথম ফার্স্ট ল্যাপ 45 সেকেন্ড যদি রাখো, সেকেন্ড ল্যাপও যদি 45 সেকেন্ড রাখো, তাহলে তোমার 90 সেকেন্ড মানে 1 মিনিট 30 সেকেন্ডের মধ্যে তোমার দুটো ল্যাপ পুরো করতেই হবে। থার্ড ল্যাপ 45 সেকেন্ড, 40-45 সেকেন্ড মানে 1 মিনিট তোমার কত হলো 90, 1 মিনিট 30 সেকেন্ড, 1 মিনিট 2 মিনিট 15 সেকেন্ড, 2 মিনিট 15 সেকেন্ডে তোমার কী হয়ে যাচ্ছে থার্ড ল্যাপ পুরো হয়ে যাচ্ছে। আর লাস্ট ল্যাপ 40-45 বললাম, তার মানে 3 মিনিটে তোমার পুরো 800 মিটার ট্র্যাক কমপ্লিট হয়ে যাচ্ছে,
এবার আসি যাদের 400 মিটার, মানে যাদের সালুয়াতে 400 মিটারের ট্র্যাকের মধ্যে যার আছে। তো আমি আগেও বলেছি এখনও বলবো, ফার্স্ট ল্যাপ দুটোই ল্যাপ হবে। ফার্স্ট ল্যাপ তোমরা চেষ্টা করবে 1 মিনিট 10 সেকেন্ড টু 1 মিনিট 20 সেকেন্ডের মধ্যে কমপ্লিট করার, সেকেন্ড ল্যাপ 1 মিনিট 20 টু 1 মিনিট 40, মানে অনেক টাইম আছে তোমার কাছে। তো প্রথমে যদি তুমি একটু এ করে টাইম টেনে রাখো তাহলে তোমাকে সেকেন্ড ল্যাপে তোমাকে অত কষ্ট হবে না। তো ফার্স্ট ল্যাপ 1 মিনিট 10 সেকেন্ড টু 1 মিনিট 20 সেকেন্ড, সেকেন্ড ল্যাপ 1 মিনিট 20 সেকেন্ড টু 1 মিনিট 40 সেকেন্ড, তার মানে তোমার পুরো টাইম 3 মিনিটের মধ্যে তোমার পুরো কমপ্লিট হয়ে যাচ্ছে। তো চেষ্টা করবে নিজেকে ভালোভাবে ধরে রাখার, ফার্স্ট টু লাস্ট অবধি ধরে রাখে। 800 মিটার ট্র্যাক মানে ফার্স্ট থেকে তোমাকে একদম ভালো করে স্টার্টিংটাই ভালো দিতে হবে, আর দম রাখতে হবে। এতদিন যে প্র্যাকটিস করেছো সেটা লাস্টের দিকে গিয়ে কোনো মানে খারাপ না হয়। আর একটা জিনিস আছে, সব থেকে জিনিস বড় ব্যাপার হচ্ছে ওয়েদার। এখানে দেখা যাচ্ছে সালোয়ার মধ্যে যা ওয়েদার আছে এটা অন্য জায়গা থেকে খুবই, আমি এখন নিজে শিলিগুড়িতে আছি তো আমি জানতে পারছি এখানকার মানে যা এখানকার টেম্পারেচার আর সালোয়ার দিক থেকে যদি কম্পেয়ার করি তাহলে 5 থেকে নিয়ে 8 ডিগ্রি অবধি ডিফারেন্স আছে, ভাবতে পারছো? কালকে গতকাল আমি যখন এখানে নেমেছি, এখানে যখন শিলিগুড়িতে নেমেছি তখন আমি নিজেই মানে ভাবছি এখানকার হাওয়া আছে ঠান্ডা হাওয়া, কিন্তু আমাদের সালুয়াতে এখন কী হয়েছে, লু চলছে, মানে গরম হাওয়া চলছে। আর দুপুর 11টার সময় সালুয়াতে কম্পেয়ার করতে গেলে 40 ডিগ্রি হয়ে যাচ্ছে তাপমান, কিন্তু এখানে সেই কম্পারিজন যদি করি তাহলে এখানে দুপুর 11টার সময় 32, 31, 32 ডিগ্রি, মানে 8 ডিগ্রি তোমার তফাৎ হচ্ছে এখনও। তো তোমাদের সবাইকে আমি বলে দিই, তোমরা যারা পিএমটি পিইটির জন্য যাচ্ছ, তৈরি হচ্ছ, একদম মেন্টালি টেনশন নেবে না, সকালের দিকে ব্রেকফাস্ট করো হালকা ব্রেকফাস্ট, আর কোনো রিচ খাবার খাবে না, হালকা ব্রেকফাস্ট করবে, কাজু বাদাম তোমার আলমন্ড থেকে নিয়ে একটা কলা নিতে পারো, ব্রেড খাবে ঠিক আছে, ব্রেডের সাথে তোমরা জ্যাম দিয়ে খেতে পারো ঠিক আছে, রুটি তরকারি খেতে পারো, কিন্তু রিচ খাবার একদম খাবে না, জল প্রচুর মাত্রায় খাবে। কেন নাকি 9টার পর থেকে যারা দৌড়াবে তোমাদেরকে বলে দিই তোমরা জুতো পরে দৌড়াবে, কেন নাকি সালোয়ার যে মাঠ আছে ওর মধ্যে শক্ত মাঠ, তার সত্ত্বে ওখানে বালি আছে, বালি দিয়ে পায়ে ঘষে পুরো পা ছিলে যাবে, তুমি দৌড়াতে পারবে না, আর গরমে ওটা তাপ যে বেড়ে যাবে পা রাখা যাবে না, তাই জন্য জুতো ইউজ করো। আর তোমাদেরকে সবাইকে আমি বলি কি, বেস্ট অফ লাক, ভালোভাবে মাঠ দেবে, ক্লিয়ার করবে, কোনো মনে কোনো ভয় রাখবে না, চাপ কিছু নেবে না, জল সবসময় খেতে থাকবে, ইলেকট্রল দিয়ে জল খাবে, ডিহাইড্রেট হবে না, গ্যাস অনেকজনের গ্যাস হয়ে যায়, পেটে ব্যথা হয়ে যায় কিছু না খেয়ে, তাই জন্য এটা একদম টেনশন নেবে না, একদম ফ্রিলি হয়ে স্টার্টিং থেকেই তোমাদেরকে কী করতে হবে, একটু চেপে দিতে হবে, তাহলে তুমি ভালোসে একদম আরামসে ক্লিয়ার করে দিতে পারবো। আমি তোমাদেরকে ক্ষমা চাই কি আমি সালোয়াতে থাকতে পারছি না, কিন্তু আমি অম্বিকানগরে অবশ্যই যাবো, কেন নাকি সোনম আমার শালা যে আছে ওরও কালকে মাঠ আছে 28 তারিখে, তো তাই জন্য আমি অম্বিকানগরে থাকবো। তো অম্বিকানগরে যারা আছে ওদের সাথে অবশ্যই দেখা হবে, তাহলে তোমাদেরকে বেস্ট অফ লাক, তোমরা অবশ্যই পাস করো, আর তোমরা ভবিষ্যতে তোমাদের আরও তোমাদের ভালো হোক, তো আমার শুভকামনা তোমাদের সাথে আছে। তাই জন্য ভিডিওটাকে এখানে রাখছি, যদি তোমরা আমার ভিডিওতে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর নিচে দেওয়া বেল আইকনকে প্রেস করবে যাতে আমার প্রত্যেক নোটিফিকেশন তোমরা পেতে পারো, তার সাথে সাথে লাইক শেয়ার আর কমেন্ট অবশ্যই করবে। তাহলে থ্যাংক ইউ, জয় হিন্দ, সবাইকে টেক কেয়ার, বাই।